আর এই যে দেখো আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি এখন, কারণ প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। মানে 6-7 দিন ধরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। কাল একটু রোদ উঠছিল, আবার কাল থেকে বৃষ্টি। না আমাদের এদিকে জল উঠে আসতো, কিন্তু ওই যে আমাদের ওইদিকে খালটা আছে বলে জলটা বেরিয়ে যাচ্ছে, না হলে তো ঘরেই জল উঠে আসতো। এখন যাচ্ছি পুরো জোয়ারে ভর্তি, খাল পুরো ভর্তি জলে, পুরো পুলটা ভেসে উঠেছে। সেটা দেখতে যাচ্ছি এখন কি অবস্থা দেখি। অনেকেই যাচ্ছে দেখতে, ভেসে উঠেছে পুরো। রোদ তো বেরোয়নি, পুরো সারাদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি। তো এখন বাইক পুলের কাছে যে খালটার কাছে যাই, দেখা হবে তারপরে। এখান দিয়ে জল যাতায়াত করে, এখান থেকে এদিকে, এদিক থেকে এদিকে, কখনো দু দিয়ে মুখটা আছে বাকির। মাছ ঢুকেছে, ছেড়ে নিয়ে গেল। আমরা এক্ষুনি যে এলাম দেখতে পেলাম, নাহলে বেরিয়ে চলে যেত। মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, একটা তেলে কাঁকড়া। আমরা রাস্তার উপরে যাব কাদা পেরিয়ে। কত তাল পড়ে নষ্ট হচ্ছে। রাস্তায় পুরো শ্যাওলা পড়েছে, একবার পিছলে পড়লে শেষ। যে খাল পুরো ভর্তি, খালটা ওই যে কারেন্টের খুঁটিটা আছে তার সেপাশে খাল, কিন্তু এদিকে পুরো জল চলে এসছে। আরও এখন তো ভাটা হচ্ছে, নাহলে পুলটা পুরো ডুবে গেছিলো, পুলের উপরে জল চলে এসেছিলো। এখানে পুরো জলে ভর্তি ছিল, এখন ভাটা হয়ে গেছে। এক্ষুনি এলাম, এক্ষুনি পুরো এগুলো ভর্তি হয়ে গেছিলো জলে। কি অবস্থা! বাতাসটা প্রচুর হচ্ছে, ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা এখন বাজে 4টা 5। তখন আমি যে মাছ টাছ ঝেড়ে নিয়ে এলাম, দেখালাম। তারপরে আর কোনো ভিডিও করিনি। তো আমাদের আজকে এক্সাম ছিল, অনলাইনে এক্সাম হচ্ছে, যেহেতু লিখছিলাম, লিখে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। আবার লিখতে হবে, আমি এখন ঘরে লিখবো না, সুমির ঘরে যাব। সুমির ঘরে গিয়ে লিখবো, লিখে ইমেল করবো সেখান থেকে দুজনে। তার ব্যাকগ্রাউন্ডের নয়েজ হচ্ছে জানি, পাশে খেলছে ছেলেরা। এই যে গুটি খেলা বলে না, সেগুলা খেলছে। তো এখন ভাই সুমির ঘরে যাই, কি বলবো বুঝতে পারছি না। সুমির ঘরে যাই, গিয়ে কথা হবে। ঘুম থেকে উঠলাম, একটু মনটা খারাপ। ঘুম থেকে উঠলে সবারই একটু মনটা কিরকম কিরকম করে, মনে হয় আরো ঘুমাই আরো ঘুমাই। আমাদের ঘর থেকে এই যে ঢালাই রাস্তায় বেরোনোর রাস্তাটা এত বাজে, পুরো কাদা, বেরোতে ইচ্ছা করে না, তাও যেতে হবে। পুরো কাদা, অনেকটা রাস্তা কাদা, বেরোতে ইচ্ছা করে না। পড়ে পড়ে ঘুমাচ্ছে এখন। ছিছি লজ্জা ছাড়া, বেহায়া। লিখবি যে, দে ফোনটা দে। ছি ছি ছি, আমি আজ ঘুমাইনি, দে তো। এখানে নারকেল কুচ্ছে, পিঠা হবে। কি পিঠা হবে বল? সাতপুরি। তোদের ঘরে হবে, আমি জানলাম কি করে বল? তুই খাবি সেই জন্য। এতগুলো ঘুরেছে, আরো বাকি আছে। এখন বাজে সন্ধ্যা 6টা 19। আমি বাবু লিখু যাই, যা আমার তোর থেকে বেশি এগানো আছে মনে হয়। ময়দা দুপুর থেকে মাখিয়ে রেখেছিল, যা তা বলছি আমি, ভুলভাল কথা।
এখন আমাকে আবার ডো করতে বসিয়ে দিয়েছে। আর এই যে পুর বানানোর জন্য এখন চিনি দিয়ে নারকেল ঠেসছে। এরপরে গ্যাসে বসাবো। ঠিক আছে, ফুলাবে তো? হ্যাঁ রে বাবা, হ্যাঁ মা আর বলছো এখানে এতটা ময়দা, এতটা, হ্যাঁ হয়ে যাবে। হাতে কিরকম চিনি দেয়, আরো করতে হবে, আরো ঠেস। ও আচ্ছা, যত মিলাবে তত ভালো হবে পুরটা। তোর এটা ফেভারিট না? ভালো। এতগুলো নারকেলের মাত্র এইটুকু হলো। এখন ঘর পালিয়ে যাচ্ছি, এখন বাজে 8:30। আমি এখন সুমি ঘর থেকে যাচ্ছি। হ্যাঁ সব নিয়ে পালিয়ে যাচ্ছি, ব্যাগে সব ভর্তি করে। আজকের মতো বাই, আবার কাল সকালে দেখা হবে এই ভিডিওতে। হ্যাঁ তো এখন বাই, গুড নাইট, আজকের মতো গুড নাইট। আমি আবার একা বাড়ি যাবো নি, ভয় লাগছে, দাঁড়িয়ে আছে সেখানটায়। তো বাই। হ্যাঁ।